তো বন্ধুরা বেরিয়ে পড়েছি পিকনিক করতে সে গোপাল ভাইয়ের কুঁড়ে ঘরে। এখানে সমস্ত জিনিসপত্র আছে। হ্যাঁ বলুন। সে উনান খুঁড়ছে লুচি। দেখেন বন্ধুরা, সেই যে পুলকদা উনান বারবার নিভিয়ে দিচ্ছেন, আর ওইদিকে গোপাল ভাই মাছ ধরছেন। পাতানো জালটা বসাবেন, তারপর মাছ ধরবেন। দেখুন বন্ধুরা, লাউ শাকের চচ্চড়ি। স্যার কি করছেন? এই যে দেখতে পাচ্ছেন একটা কি বলে র্যাটেল স্নেক, ঘরোয়া কথায় বলবো না, যেটাকে ঢ্যামনা সাপ বলা হয়, লুকিয়ে গেল। সে ভোলাদা আমাদের রান্না করছে মাছের ঝাল, সরষা দিয়ে মাছের ঝাল। গোপাল মিস্ত্রি সঙ্গে হ্যান্ডেল মিস্ত্রি। মাছের ঝাল দেওয়া রান্না চলছে। হ্যাঁ স্যার, কি বলছিলেন? কিছু বলছিলেন না? এইটি অবশেষে আমাদের কাজটা শেষের পথে প্রায়। দেখা লাস্টে বসেছে আমাদের ধরা মাছগুলির টক, আর জল নিয়ে আসছে আমাদের সেই লুচি। তো বন্ধুরা, আবার মাছ ধরতে গেলে দেখাবো কি কি মাছ পড়েছে। আমাদের পাতানো জল বসানো আছে। জল রাখা যাবে কম রাখতে হবে, কম কি রাখতে হবে? জল ঢুকে রাখতে হবে। ওরকম জল, কম জল আছে ওরকম রাখতে হবে। কি বৃষ্টি নেই না, জল জোয়ার ঢুকি বার দিন দিয়ে বার করে দিলাম। উঠতে দিয়ে আগে না টক গামলার ঢাকনার ওটা নিচে রাখ, ওইটি নিচে রাখ। লুচিটা করবো আমন কার বাদ দিই। লুচি স্যার বলুন কিছু, কেমন খাচ্ছেন স্যার বলুন। স্যার বলুন। দুটা গামলা, একটা হাঁড়ি, আর কত খাবেন স্যার? দাদুকে দেখানো শেষ, গোপালও দেখানো শেষ। দেখুন বন্ধুরা কতটা খেয়েছে।